শীতে অত্যাধিক গরম, গরমে অত্যাধিক ঠান্ডা, তার মানে ভীষণ মানি ব্যাক গ্যারান্টি অফার। যে 1 মাস আপনার এসিটা ইউজ করবেন, আপনার এসিটা যদি আপনার সন্তুষ্টি অর্জন করতে না পারে এসি, তাহলে এসি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। আপনার ভিডিও মানে ধামাকা, আপনার ভিডিওতে আমি সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দেবো, যা অন্য কোনো ব্লগে দিয়ে থাকি না। আপনি সবসময় রিকোয়েস্ট করেন আপনার ব্লগ ভিউয়ার্সদের সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দিতে। 37,600 টাকায় আজ কমপ্লিট প্যাকেজ। আরো ধামাকা থাকবে, ওয়াইফাই ইনভার্টারটা নিতে পারেন, ওটার দাম মাত্র এমআরপি তে 2000 টাকা বেশি। ওই রিমোট খোঁজার কোনো টেনশন নেই, জাস্ট গিয়ে বলবেন হে ভীষণ টার্ন অন এসি, এসি কিন্তু চালু হয়ে যাবে। এখন আরেকটা ধামাকা রিভিল করে দেই, কারণ ভিডিও মানে ধামাকা, ঠিক আছে? আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে দিবেন, সর্বোচ্চ ছাড় দিয়ে দিব, প্লাস সারা বাংলাদেশে একদম মসজিদ পয়েন্ট পর্যন্ত ডেলিভারি পেয়ে যাবেন। রুল ভাই, একটা সত্যি কথা বলবেন তো ভাই, গরমে এসি কিনলে লাভ নাকি শীতকালে এসি কিনলে লাভ? অবশ্যই শীতকালে এসি কিনলে লাভ। এসি তো শুধু গরমে ইউজ হয় না, এখন আমাদের চলে আসছে হিটিং কুলিং এসি। হিটিং কুলিং এসি মানে বুঝলাম না। যে আপনাদের শীতে, এই কনকনে শীতের মধ্যে শৈত্যপ্রবাহ চলতেছে, এর মধ্যে আপনার একটা রুম হিটার যদি এই সাইজে একটা রুম হিটার কিনতে যান 18,000 টাকা লাগবে, আবার পাওয়া যেতেছে না মার্কেট শর্ট। আপনি যদি বুদ্ধি করে এসি নিয়ে নেন, তাহলে আপনি পেয়ে যাবেন হিটিং কুলিং, একটা রুম হিটার ফ্রি পেয়ে যাবেন হিসেবে। মানে 2 in 1 বলা যায়, গরমেও চলবে, জি শীতেও চলবে। জি, শীতে অত্যাধিক গরম, গরমে অত্যাধিক ঠান্ডা, তার মানে ভীষণ। আর এখন চলতেছে মানি ব্যাক গ্যারান্টি অফার। মানি ব্যাক গ্যারান্টি অফার, যে 1 মাস আপনার এসিটা ইউজ করবেন, আপনার এসিটা যদি আপনার সন্তুষ্টি অর্জন করতে না পারে এসি, তাহলে এসি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। মানি ব্যাক গ্যারান্টি। জি ভাই, 1 মাস ইউজ করতে পারবেন। আচ্ছা ভাই, এই মুহূর্তে কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে সর্বোচ্চ? আপনার ভিডিও মানে ধামাকা, আপনার ভিডিওতে আমি সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দেবো, যা অন্য কোনো ব্লগে দিয়ে থাকি না। কারণ আপনি সবসময় রিকোয়েস্ট করেন আপনার ব্লগ ভিউয়ার্সদের সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দিতে। জি, আমরা 18% দিয়ে দেবো, আরো অনেক ডিসকাউন্ট দেবো, ধামাকা দেবো, এটা ভিডিওর মাঝে মাঝে দিয়ে দেবো। সব যদি এখনই দিয়ে দিতে, দেখবে যে আপনার ভিউজই হবে না, আপনি এখনই স্কিপ করে চলে যাবে সবাই। আচ্ছা, চলে আসবে, মানে 18% এর বেশি ডিসকাউন্ট পাওয়ার সম্ভাবনা আছে, তাহলে বলা যায় নাকি? ভিডিওর মাঝখানে আমরা বলে দিব এটা। ওকে, প্রিয় দর্শক, আপনারা যারা মানে গরমে এসি কেনার জন্য অপেক্ষায় আছেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা প্রয়োজনে একটা বুকিং মানে দিয়েছি, এখন বুকিং দিয়ে রাখেন। জি, আর হচ্ছে ভীষণের এসির দাম কিন্তু এখনো বাড়ে নাই। মার্কেটে অন্যান্য যে কোম্পানিগুলো আছে ব্র্যান্ডের, সবাই কিন্তু দাম বাড়ায় দিছে। তো ভীষণও যে কোনো মুহূর্তে দাম বাড়ায় দিতে পারে। অতএব আপনারা যারা এসি কিনতে চান, এই সুযোগে কাজে লাগাইতে পারেন। বছরের শেষ সুযোগ, মানে শুরুতেই শেষ সুযোগ মনে করেন। কারণ গত বছর আমরা দেখছি রোজার মধ্যে, বিশেষ করে রোজার কিন্তু আর বেশি দেরি নাই, হয়তো মাঝখান দিয়ে 2 থেকে আড়াই থেকে 3 মাস আছে। 3 মাস নাই ভাই, 2 মাস আছে, 2 মাসই আছে। তাহলে এই সুযোগে আপনার এসিটা নিন, এসিটা আপনার নিতেই হবে, লাগবেই। যারা এসি নেওয়ার প্ল্যান করছেন, তারা এখনই মুখ্য সময় আপনার এসিটা কেনার। ওকে, বেশি আপনার লোকেশন একটু বলে দিবেন। আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় আসলে আমাদের শোরুমে দেখতে পাবেন। আচ্ছা, আজকে আমরা শুধু এসির প্রাইস দিবেন না কমপ্লিট প্রাইস দিবেন, ইনস্টলেশন ফিটিং সবকিছু সহ? একবারে ভীষণ, মানে কমপ্লিট প্যাকেজ, কোনো টেনশন নেই। আচ্ছা, মানে অন্যান্য কোম্পানির এসি, ব্র্যান্ডের বলেন, নন ব্র্যান্ডের বলেন, লোকাল বলেন, যেটাই বলেন, বা সেকেন্ড হ্যান্ড এসি বলেন, ওগুলো এসি কিনবেন একজনের কাছ থেকে, অ্যাঙ্গেল কিনতে হবে এক দোকানে গিয়ে, অ্যাকসেসরিজ কিনতে হবে হার্ডওয়্যারের দোকানে গিয়ে, আবার পাইপ ফিটিং করতে হবে আরেকজনকে দিয়ে, এরকম বিভিন্ন ঝামেলার মধ্যে সময়, মানে টেনশন। এসি কিনেও টেনশন করে, এসি কেনার আগেও টেনশনে থাকেন, এসি কেনার পরেও টেনশন থাকে। আবার লোকেরও চিটারি পাটপারি করে, আজকে আসবো কালকে আসবো, এইভাবে করে আসে না, সময় ঘুরায়। আবার ইলেকট্রিশিয়ান খুঁজতে অনেক ঝামেলা। কিন্তু ভীষণের এসি কিনবেন, কোনো টেনশন নেই। জাস্ট এসির আমি এখন যে ডিসকাউন্টটা দিয়ে দেব, এটার মধ্যে কমপ্লিট প্যাকেজ, কোনো খরচ নাই। আচ্ছা, আমরা তাহলে প্রাইসগুলো আলোচনা করি। প্রথমে নন ইনভার্টার নিয়ে আলোচনা করি। যে ভীষণের যে 3টা সিরিজ হয়, মানে 3টার মধ্যে 9টা সিরিজ হয়। আচ্ছা, যে 1 টন, 1.5 টন, 2 টন। তাছাড়াও যারা বড় বড় কমার্শিয়াল স্পেশালিতে 5 টন এসি আছে, 4 টন এসি আছে, ওগুলো আমাদের কাছে अवेलेबल আছে। আচ্ছা, ওগুলো আসলে ডিসপ্লে দেওয়ার মতো কিছু নাই, সবাই একই রকম দেখতে, এজন্য বেশি ডিসপ্লে দেই নাই। 1 টনের মধ্যে এটা হচ্ছে ইনভার্টার, আমাদের কাছে আছে ওয়াইফাই প্লাস নন ইনভার্টার। আচ্ছা, আমরা নন ইনভার্টার টার্মটা শুরু করি। আর ভীষণের প্রত্যেকটা এসিতে কিন্তু পরিবেশ বান্ধব সিএফসি ফ্রি গ্যাস ইউজ করা হয়েছে। এই গ্যাসটা হচ্ছে পরিবেশ বান্ধব, পরিবেশের জন্য ক্ষতি করে না, এবং বিদ্যুৎ বিলও অনেক কম আসে ইনভার্টার। নন ইনভার্টারের প্রাইস হচ্ছে আপনার 45,900, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 37,600 টাকা। 37,600 টাকায় আজ কমপ্লিট প্যাকেজ। আরো ধামাকা থাকবে, আচ্ছা, কমপ্লিট প্যাকেজ। ওকে, নন ইনভার্টার এসিটার গ্যারান্টি, কম্প্রেসার গ্যারান্টি থাকবে 5 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, ফ্রি হোম সার্ভিস 2 বছর, এবং ক্লিনিং সার্ভিস থাকবে 1 বছর। কিন্তু ইনভার্টার যারা নিতে চান, একটু বাড়ায় দিয়ে যদি ইনভার্টারটা নিতে পারেন, তাহলে আপনার বিদ্যুৎ বিলটাও সাশ্রয় হবে, প্লাস
আপনার গ্যারান্টিটা ডাবল পেয়ে যাবেন। রাইট, 10 বছর পেয়ে যাচ্ছেন। কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 2 বছর, ফ্রি হোম সার্ভিস 2 বছর এবং ক্লিনিং সার্ভিস 1 বছর। 1 বছর। আর বিদ্যুৎ বিল আছে 55% কম। 55%? জি 55% কম। তাহলে ইনভার্টারের প্রাইস হচ্ছে 50,400 টাকা বর্তমান প্রাইস। এসির দাম কিন্তু আবার বলে দেই, এসির দাম কিন্তু যে কোনো মুহূর্তে বাড়তে পারে। যদি বেড়ে যায় তাহলে আপনার রানিং এমআরপি থেকে ডিসকাউন্ট পাবেন। আচ্ছা আচ্ছা। যেহেতু সবাই বাড়াইছে, কারণ আমাদের স্টক কিন্তু মজুদ থাকে না, সবসময় রানিং এর উপরে থাকে। জি। আচ্ছা, এটার এমআরপি হচ্ছে 50,400, 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো 41,300 টাকা মাত্র ইনভার্টারটা। আর তাদের চেয়ে আরো একটু উন্নত মানে যারা নিতে চান তারা ওয়াইফাইটা নিতে পারেন। ওয়াইফাই ইনভার্টারটা নিতে পারেন। ওটার দাম মাত্র এমআরপি তে 2,000 টাকা বেশি। আচ্ছা, 2,000 টাকা বেশি। এমআরপি তে 2,000 টাকা বেশি। ওটার এমআরপি হচ্ছে 52,400, ওটা আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো 42,960 টাকা। ওকে, আমরা হচ্ছে যে ইনভার্টার একটনে আমরা 3টা মডেল বললাম, একটা নন ইনভার্টার, আর একটা ওয়াইফাই ইনভার্টার, আর একটা হচ্ছে যে শুধু ইনভার্টার। আচ্ছা, আর ওয়াইফাই ইনভার্টার নিলেই আপনি পেয়ে যাবেন হিটিং কুলিংটা। পেয়ে যাবেন। একটা মাত্র 2,000 টাকা বাড়ায় দিলে কিন্তু হিটিং কুলিং পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা একটা প্লাস পয়েন্ট। জি, একটা রুম হিটার কিনতে গেলে কিন্তু 8-10,000 টাকা লাগবে। রাইট। তাছাড়া আরেকটা সুবিধা হচ্ছে আপনার একটা ভয়েস কন্ট্রোল পেয়ে যাবেন। ভয়েস কন্ট্রোল। ওকে, ভয়েস আপনি অফিস থেকে যাচ্ছেন, অনেক গরম বা অনেক ঠান্ডা যেটাই বলেন, গিয়ে আপনি ওই রিমোট খোঁজার কোনো টেনশন নেই, জাস্ট গিয়ে বলবেন হে ভীষণ টার্ন অন এসি, কিন্তু চালু হয়ে যাবে। আচ্ছা, তারপর আবার ডেড টনের প্রাইস কত রাখছেন? ডেড টন নন ইনভার্টার প্রাইস হচ্ছে 60,900 টাকা, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 50,000 টাকা। মাত্র 50,000 টাকা ডেড টন কমপ্লিট প্যাকেজ। জি, কোনো টেনশন নাই, একবারে অ্যাঙ্গেল, অ্যাকসেসরি, ডেলিভারি, সেটিং সবকিছু ফ্রি। ডেলিভারিও আমাদের। আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া, রাঙ্গামাটি থেকে বান্দরবন, নদীর কিনারা অথবা পাহাড়ের চূড়ায় যেখানে থাকেন, সুন্দরবন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে। আর ঢাকা সিটির মধ্যে যারা আছেন একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন বাসা নিচ পর্যন্ত। ওকে, চমৎকার। এটা প্রাইস কত বললেন তাহলে? 50,000 টাকা। এবারে ইনভার্টারের দাম হচ্ছে আপনার 69,400, এটা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো 56,900 টাকা। 56,900 টাকা, মানে 6,000 টাকা বেশি হলে কিন্তু আপনার হচ্ছে যে একটা প্লাস পয়েন্ট থাকলো, ইনভার্টার পেয়ে যাচ্ছেন, প্লাস ওয়ারেন্টি 10 বছরের গ্যারান্টিটা পেয়ে যাচ্ছেন বেশি। আচ্ছা, তারপরে ভাই ওয়াইফাই ইনভার্টার দ্যাট টন নাকি? ওয়াইফাই ইনভার্টার হচ্ছে 71,400, যেটা এবং হিটিং কুলিং সহ, যে এটা হলো এটাই এই মেশিনটাই হিটিং কুলিং লেখা আছে। আচ্ছা, ওয়াইফাই লেখা দেখতে পাচ্ছেন না, এই যে ভয়েস কন্ট্রোল। যে এটা 71,400, এটা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 58,500 টাকা। 58,500 টাকা। এটাও এখন আরেকটা ধামাকা রিভিল করে দেই, কারণ ভিডিও মানে ধামাকা, ঠিক আছে? যারা শোরুমে এসে দেখে শুনে নিয়ে যাবে, নিজ করা যায়, তাদের জন্য থাকবে 20% ডিসকাউন্ট। 20%? জি, 20%। এই সুযোগ মিস করলে কিন্তু আসলে এসি কিন্তু আপনাকে সর্বোচ্চ এমআরপি রেটে, আর যদি খুব বেশি ডিসকাউন্ট পেয়ে যান, ভাগ্যবান হন, তাহলে 10% পাবেন, এর উপরে ডিসকাউন্ট পাবেন না। রাইট। আর দামও বাড়ার সম্ভাবনা খুবই বেশি, যে কোনো মুহূর্তে দাম বাড়বে। তাহলে এটা হচ্ছে 58,500 টাকা। আর তাহলে যারা এসে নিয়ে যাবে তাদের দামটা বলে দেই, 71,400 মাইনাস 20%, মানে 57,120 টাকা মাত্র। আচ্ছা, মানে অনেকটা কমে যায়। অনেকটা। যারা এসে নিয়ে যাবেন তাদের জন্য সুবিধা, শোরুমে আসবেন, আমার সাথে কথা বলেন, চা পানি খাবেন, তাদের জন্য এই ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা। এর পরবর্তীতে 2 টনের এসি গুলা বিশেষ করে হল রুমে লাগে, অথবা আপনার যে বড় কোন স্পেস হলে মসজিদে লাগায়। জি, আর মসজিদের জন্য যারা নিবেন তাদের জন্য একদম মানে কোম্পানির যে প্রোগ্রাম থাকে ওই প্রোগ্রামে সবসময় দিয়ে দেবো। ওকে ওকে, ঠিক আছে। মসজিদের জন্য কোনো লাভের চিন্তা নেই, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। মানে মসজিদের জন্য মানে একদম কি বলে, আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে দিবেন। সর্বোচ্চ ছাড় দিয়ে দেব, প্লাস সারা বাংলাদেশে একদম মসজিদ পয়েন্ট পর্যন্ত ডেলিভারি পেয়ে যাবেন। ওকে ওকে, ঠিক আছে। ওটা আলোচনা সাপেক্ষে কিভাবে পাবেন, একদম মসজিদ পর্যন্ত, মানে হোম যারা বাসা বাড়ির জন্য নেবেন তারা পাবেন হচ্ছে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত, কিন্তু মসজিদের জন্য যারা নেবেন তারা পেয়ে যাবেন একদম হোম ডেলিভারি। ঢাকা একবারে সারা বাংলাদেশ। সারা বাংলাদেশ। ওকে, ঠিক আছে। তাহলে ভাই আমরা নন ইনভার্টারের প্রাইস হচ্ছে 72,400, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 60,000 টাকা। 60,000 টাকা দুইজন এসি নন ইনভার্টার। আচ্ছা, ইনভার্টারের প্রাইস হচ্ছে 82,400, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 67,500 টাকা। 67,500 টাকা। আচ্ছা, আর ওয়াইফাই এর প্রাইস হচ্ছে 84,400 টাকা, এটা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 69,200 টাকা। 69,200 টাকা ওয়াইফাই ইনভার্টারটা। জি, আর যারা এসে নিয়ে যাবেন তাদের প্রাইসটা হচ্ছে 84,400 মাইনাস 20%, মানে 67,500 টাকা পড়তেছে, মাইনাস 84,400। তাহলে দেখেন একটা এসিতে 17,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 17,000 টাকা এক এসিতে? একটা এসি ডিসকাউন্ট। ওরে বাবা, চমৎকার ডিসকাউন্ট। যে যারা নিতে চান এই সুযোগটাই কিন্তু শেষ সুযোগ।
আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন করতে পারে এসি গুলো অফিসিয়াল হবে কিনা, মানে আমরা অফিসিয়াল 100% অফিসিয়াল, কারণ কোম্পানির লোক গিয়ে তো লাগাই দিবে, কোম্পানির লোক লাগাই দিবে, কোম্পানির লোকই তো লাগাই দিবে। আচ্ছা আচ্ছা, সেটিং তো আর আমি পারি না ভাই, আমি করে দিতে পারবো না ভাই, আমার লোকও যাবে না। ধরেন একটা যদি আপনি একটা রংপুর থেকে আর দূরে কি আছে বলেন, কুড়িগ্রাম, একবার কুড়িগ্রাম থেকে একটা এসি কিনছে, এখন কুড়িগ্রাম একটা লোক আমি পাঠিয়ে দিয়ে কি এটা লাগাইতে পারবো? না না, আমার দ্বারা কি সম্ভব? সম্ভব না। কিন্তু এটা আরএফএল বলেই সম্ভব। কোম্পানির প্রতিটা থানায় 2 থেকে 3টা করে ইঞ্জিনিয়ার রাখা আছে, আপনি জাস্ট এসিটা কিনবেন, তারা পরে আমি জাস্ট জানাই দিব অমুক জায়গায় একটা এসি চলে এসে, কোম্পানির লোক গিয়ে আপনাকে লাগাই দিবে। হয়তো যে লাগাইতে যাবে হে হতে পারে আপনার পরিচিত, আপনার ভাই ব্রাদার কেউ গিয়ে লাগাইতে গেছে দেখবেন। আচ্ছা, এরকম হয়েছে এরকম সময়, ঠিক আছে, আপনার এলাকার লোকই। আর সবচেয়ে বড় কথা হলো আমরা প্রত্যেকটা এসি কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করে দিই। অনলাইন রেজিস্ট্রেশন মানে আমি বলি বিশ্ব শুধু এসি না, যে কোনো প্রোডাক্ট কিনবেন অনলাইন রেজিস্ট্রেশন করে নেবেন। অনলাইন রেজিস্ট্রেশন করে নিলে দুইটা সুবিধা, একটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ডটা যদি এনি হাউ মিসিং হয়ে যায় তারপরে কিন্তু আপনি সার্ভিসটা পাবেন, আর অথরাইজ প্রোডাক্টটা এটাই আপনি প্রমাণিত হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সার্টিফিকেটও রয়েছে। আমি সার্টিফিকেট দেখে মাল কিনতে বলবো না সবাইকে, সার্টিফিকেট সবার নাও থাকতে পারে। জি, সার্টিফিকেটটা যারা তো অনেক ভালো করছে তাদের কাছে থাকে, মানে ভালো সেলার যারা বছরের সেরা সেলার আমাদের কাছ থেকে যারা নিয়ে যায় তাদের কাছে তো সার্টিফিকেট, তাদের প্রোডাক্ট তো আর 2 নম্বর বা না আনঅফিশিয়াল না, ওয়ারেন্টি কার্ড সহ এবং বারকোড যুক্ত প্রোডাক্টটা কিনবেন, তাহলে আপনি একবার জেনুইন প্রোডাক্টটাই পাবেন। ওকে প্রিয় দর্শক, আপনারা যারা আজকের এই ভিডিও থেকে এসিগুলো পারচেজ করবেন, আপনাদেরকে আমি নির্দ্বিধায় বলতে পারি আপনারা এখান থেকে এসিগুলো পারচেজ করলে ভাইয়ের সাথে কথায় কাজে মিল রেখে এসিগুলো পারচেজ করতে পারবেন, এবং 100% অফিসিয়াল এসি হবে। মানে অফিসিয়াল আনঅফিসিয়াল কোনো টেনশন করতে হবে না, আপনারা শুধু এসি নেবেন, বাসায় চলে যাবেন, আপনারা যাওয়ার আগে দেখবেন এসি বাসায় পৌঁছে গেছে নাকি। ভাই তাহলে আজকে বিদায় নিচ্ছি, তার আগে আপনার লোকেশন একটু বলে দিবেন। আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন ধলপুর, বাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। আর আরেকটা কথা বলে দেই, প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য এটা অনারিয়াম, এটা ডিসকাউন্ট না, যতটুকু সম্ভব কিছুটা হলে অনার করব ইনশাআল্লাহ, যতটুকু সম্ভব। ওকে, আমরা এমনিতেই কিন্তু খুব সীমিত লাভে সেল করি, তারপরেও আপনাদের জন্য ওই সীমিত লাভ থেকে কিছু একটা দেওয়ার চেষ্টা করব। ওকে ভাই, কিন্তু আপনাদের শুরুতে বলে রাখছি ভাই একজন পাইকারি সেলার, যার কারণে আপনারা এখান থেকে এসিগুলো নিয়ে পাইকারি দামে পেয়ে যাবেন, এখান থেকে খুব বেশি ডিসকাউন্ট দেওয়া পসিবল না। জি ওকে, যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।